ও মা, ও রান্না বান্না হয়েছে তোমার? হইছে। আজকে কম কম লাগতেছে। আজকে কম কমে বানাইছি, কালকে সোমবার নিরামিষ কিছু থাকলে পরে ফালা দিতে লাগবো না। হ্যাঁ, এর লিগে আজকে অল্প অল্পই বানাইছি সব। কি বানাইলা আজকে? এই যে গরম গরম সাদা ভাত, আর এখানে আছে এই যে মোচা, কালারফুল। বাদাম দিয়ে আর আলু দিয়ে ভাজি বানাইছি। আর এখানে বানাইছি এই যে মুড়ি ঘন্ট বানাইছি। বাবা বড় বিকেট মাজন ছিল যে মাথাটা দিয়ে মুড়ি ঘন্ট বানাইছি। আর এখানে বানাইছি এই যে তো ফেভারিট কচু দিয়ে। আর কি কচু ওটা? লকড়া কচু কয় নাকি, লম্বা লম্বা যে কচুগুলি একদম গলে গেছে না? পুরো মোমের মতো গলে গেছে। এরকম মোমের মতো গলা কচুগুলি মানে ভালো লাগে বেশি। কচু না গললে যে ভালো লাগে না। আজকে এতটুকুই না? আজকে এতটুকু।